আমরা আগে থেকে ভাব পাইছিলাম মিলিটারি আইসা পড়ছে, তয় আমগো গ্রামে তখনও ঢোকে নাই। আমি তখন জোয়ান নতুন বিয়ে, আরে ফুল বানু ইলিশ খাইতো বসিয়া দাওয়ায়, নতুন বউয়ের আলতা কুমকুম দীঘ লুকায়, নয়া প্রেমের নয়া বানু হাসি তো খেলিত, সুখের পায়রা নিত্য বিয়ান বাগবাকুম ডাকিত। ফুল বানু মানে তোমাকে দাদি, ইলিশ মাছে খুব লোভ আছিল। আমি ওই দিন গঞ্জ থেকে একটা বড় ইলিশ মাছ কিনছিলাম, সেইটা দেই গিয়া ফুল বানু কি যে ফাল পারতেছিল। এক রাইতে অনেক মানুষ মরে গেল, আমি ফুল বানু আমার আব্বা মা আমরা বাইসে রইলাম। আরে সকালবেলায় ও দাদু ভাই যমুনার জলে স্নান দিয়া গঞ্জে গেলাম ভীষম ডরে, সমীরুদ্দিন ডাইকা কইল যুদ্ধে যাইবা নাকি, অনেক সাদের ফুল বানুরে যত্নে দিলাম ফাঁকি। আমি গঞ্জ থেকে আর ফিরি নাই, প্রতিদিন রাইতে আমাকে মিটিং হইত, আসমানের ঝলমলে চান্দে আমি ফুল বানুরে দেখতাম, মনে হইতো পলায় যাই। আব্বা আম্মারে খুব মনে পড়ত দাদু। আরে মিটি মিটি কুপির আলো একটা দুইটা কথা, পত্র লেখা বুক পকেটে জমাইতাম ব্যথা, জমতে জমতে অনেক চিঠি বেনামি হইল, ডাক পিয়নের অভাবে গো ঠিকানা হারাইল। সেদিন নয়াটোলার ক্যাম্প দখল করলাম, আমরা মুক্তি বাহিনী আসছিলাম 27 জন, আর পাক বাহিনী আসছিল 100-র উপরে। অপারেশন সাকসেস। ওই দিন আমার ডাইন হাতে গুলিটা, মনে হইতাছিল মরে যাইতাছি, কিন্তু দিলে বড় জোর আছিল, যে দেশের লাইগা আমার নয় বউডারে ফাঁকি দিলাম, সেই দেশ যদি স্বাধীন না হয় আমি মরণে অভিশাপ করামু। একদিন দেশটা স্বাধীন হইল, আমি বাইসে রইলাম, খুব আনন্দ হইল। আবারও ফল ফল আলতা দেখ, নয় বউয়ের সলাদ সলাদ দেখুম। আরে যমুনার জলে দাদু নাও ভাসামু আবার, ফুল বানো কইব গো রান্দা তুইছি খাবার, ওসো আমি ইলিশ লইয়া জলদি আইসো বাড়ি, নইলে যামু বাপের বাড়ি ঘর সংসার সারি। সাইরে গেল, সত্যই আমারে সাইরে গেল,
বাড়ি ফিরে এসে দেখলাম আমার মায়ের কোলে তোমা গো আব্বাই, আমার ফুলবানু মরে গেছে। অনেক বেদনা হয়েছিল, হাসপাতালে নিতে পারে নাই, পোলারে জম্মায়া হতভাগে আমার উড়ে গেল। আর আমার আব্বাই ডাক্তার আনতে গিয়া ধরা পড়লো মিলিটারির হাতে। আরে আর কিছু নাই গো দাদু, সবই হইল শেষ, ফুলে বানু মইরা গেল, স্বাধীন হইল দেশ। ওই যে দাদু শিমুল তলে শুইয়া রইছে বানু, তোমার বাপের নাম রাখছিল আদরের রানু।